কম খরচে মনসার গান রেকর্ডিং এর জন্য সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ইউটিউবে সার্চ করুন মনসার গান ডিজে বা বি বলে। নকল হইতে সাবধান। বাবা আমি জীবনে দেখিনি লাল নীল সাদা হলুদ সবুজ নীল। খুব ফিরে পেয়েছে, সেটা আমি জানি, খুব ফিরে পেয়েছে। তোমরা খাও আমি জল। ওমা এটা কি? অমর্চনা করাই, অমর্চনা করাই। তুমি খাও আমি জল নিয়ে আসি। ঠিক আছে মা, চল ভাই। মা দিয়েছে অমর্চনা করাই, খেতে খেতে সেই মাঠে চলে যায়। তাই কি বললে? বলিয়া মুরকি সোনারি করাই আয়না রে ভাই খাই। ওরে আ মুরকি সোনারি করাই আয়না সবাই খাই। মুরকি সোনারি করাই আয়না সবাই খাই। আমার ছেলের গায়ে এমন ঠান্ডা হয়ে যাচ্ছে কেন? কি সব বেরিয়েছে না? আমি আমি মা হয়ে নিজে হাতে বিষ তুলে দিলাম না। কথা বল, কথা বল জয়া, কথা বল। কথা বল বাবা, আমি আমি জেনে শুনে জেনি বাবা, তোর বাবা আমাকে এই হাতে আমাকে তুলে দিয়েছে। আমি জেনে শুনে না বুঝে তোকে খাইয়েছে। আমি আমি মা হয়ে আমি মা হয়ে আমার সন্তানদের মুখে বিষ তুলে দিলাম না। কথা বল বাবা, কথা বল, কথা বল। হারিয়ে গেছে তো আমার হৃদয় মাঝে, ছেড়া তার না বাজি। হারিয়ে গেছে পথেরি ধুলার মাঝে, তাই তো আমার হৃদয় বিনা, ছেড়া তার না বাজে। হারিয়ে গেছে মানিকামার পথেরি ধুলার।
মায়ায় পড়ে আছিস রে মো। থাকবে দাদার মায়ার বাঁধ, কথা বলবে হারিয়ে গেছে আমি বলি তুমি যে অমর্চনা করাই আমার হাতে তুলে দিয়ে বলেছিলে যে খাবে অমর হয়ে যাবে, কিন্তু অমর হওয়ার জায়গায় আমার সবকটা ছেলে মারা গেছে। আসলে কি জানো তো, ওরা অনেক দিনে কিছু খায়নি, খেয়ে ওরা মনের আনন্দে ঘুমাচ্ছে। না গো না না, আমি আমি মা হয়ে নিজে হাতে বিষ দিয়েছি আমার সন্তানদের, আর সেই বিষ তুমি আমাকে দিয়েছো। এই জয়া, একবার মা বলে ডাক জয়া, মায়ার পাখি উড়ে গেছে নীল আকাশের দিকে, তোমায় ডাকবে না মা বলে, আমায় ডাকবে না বাবা বলে, হারিয়ে ফেলেছি সব কিছু, আজ আজ আমরা শূন্য। আই রে খোকনি সোনাই রে কোলে তোরে নিয়ে আমি ঘুম পাড়াবো, তোর মার চোখে আজ ঝরেছে বাড়ি, আমায় কাঁদিয়ে তুই কোথায় গেলি, আয় খোকা আয় খোকা আয় জয়া মায়ার পাখি হই উড়ে গেলি, আয় খোকাই আয় খোকাই আয় খোকাই আয় খোকাই। কিছু বলবে কিছু বলবে না কিন্তু ভালো ভালো, হ্যাঁ ঠিক আছে সব পতন। আমার সবকিছু মনে পড়েছে, পালঘাট এক বৃদ্ধা ব্রাহ্মণী সেই দিয়েছিল কলাই, বলেছে নিমাই যদি বিপদে পড়িস একবার আমার স্মরণ করিস, বিপদের সময় আমায় দেখা দেবে। এসো নীলা, এই বিপদ সময় আমরা সেই পূর্ণিমাকে ডাকি,
ভুবন মোহিনী মা শীতলা দেখালাও মা তুমি ব্রহ্মার সোনার মন নেই দেখা দাও গো জননী আমার এই বিপদের সময় আমার স্বামী নয় জোর করে চেয়ে নিয়ে এসেছিল কিন্তু বা তুমি এক মা হয়ে অন্য মায়ের বুক কিভাবে তুমি শূন্য করলে পুষ্পাঞ্জলি সেই দিন ফিরিয়ে দিব তোমার সাত সাতটি বেটার প্রাণ ফিরিয়ে নানিমা লীলা মরা নারী মরা বুড়ি জম ভাই বসিতলা বুড়ি পুষ্পাঞ্জলি সেদিন ফেরার পথে ফিরিয়ে দিবি আমার সত্তা মা বলা পাখি এসো নীরা দেব মায়ের চরণে ভক্তির পুষ্পাঞ্জলি ঘিরে নিল রে লোহা গড়া বসন্ত দিলাম স্বর্ণ কারে বনদালে বিরাটের রাজপতি হলো রে শশান হাটে মরা ঘাটে মরা মরা আই গড়া গড়ি শিয়াল কুকুরে করছে মাংস কারাকারি এই মুহূর্তে প্রাণ আমি ফিরিয়ে দেব তাদের আর্তনাদ যে আমার যা সহ্য হয় না জরাসুর তাই তো ফিরিয়ে দেব ওদের প্রাণ ফিরিয়ে দিলে তোমার পূজার প্রচার হবে না তাহলে আমি কি
করব যে জরাসু এখনো বাকি রয়েছে এই মুহূর্তে ছুটে চলে যাও বিরাটের শেষ পুত্র শতাধিক্ষর প্রাণ হরণ করার জন্য তাই হোক এই মুহূর্তে চলিলাম আমি শতদল মালার বসন্তের মালা আগেতে চলিলাম শতাধিক্ষকে নিধন করিবার তরে তাই হোক তাই তো পচা দুর্গন্ধে ছেয়ে গেছে গোটা মৎস্য সাম্রাজ্য বিরাটের তিন পুত্র তিন স্থানে হয়েছে নিধন তাই বাকি আছে বিরাটের কনিষ্ঠ পুত্র জানি না আমি ওই রাজ্যের খবর তুমি আমি কথা দাও আমার বংশের শেষ প্রদীপ কে তুমি রক্ষা করবে বেশ বান্ধব বেশ আমি তোমার কথা দিলাম তোমার বংশের শেষ প্রদীপ শতানিক্ষকে আমি কল্য প্রভাতে তোমায় দিয়ে দিয়ে দেব আমি চললাম অজনার পথে শতানিক্ষ পালঙ্কে বিশ্রাম করো কল্য প্রভাতে আমি তোমায় যুদ্ধ বিদ্যায় পারদর্শিতা করে দেবো শতানিক্ষ আমাকে তুই চিনতে পারলিস না বাবা আমি হলাম তো সেই গুরুপত্নী কে চা গুরুপত্নী হ্যাঁ কি চা মা গো এলেই যদি এত দেরি করে এলে কেন মা ওরে কি চা আমি জানি বাবা শীতলা একে একে তোর তিন ভাগ নাকি খেয়েছি একে একে তোর রাজ্য শ্মশানে পরিণত করে দিয়েছে তাই তো তোর শেষ ভাতনা সদা নিক্ষে পান করে বার তরে মধুর কৈলাস শিখর থেকে ছুটে এসেছে বড় পরিশ্রান্ত দেহ খানি বিশ্রামাগারে বিশ্রাম করো প্রভাত কালে ফিরিয়ে দেব ভাতনি সদা নিক্ষ বেশ গুরু মা বেশ তুমি যখন এসে পড়েছো ওই রাক্ষসী শান্তি নেই এই পর্বত গুহায় প্রবেশ করে দেখো মা দেখো বিরাটের শেষ প্রদীপ শতানিক্ষ যাতে নিভে না যায় মা তাই হোক ওরে মূর্খ কি চা তুই আমাকে চিনতে পারিস নাকি চা আমি তোর গুরুপত্নী নই কি চা আমি তোর গুরুপত্নী নই আমি হলাম রোগমাতা বসন্তের জননী দেবী শীতলা ওরে গুরুতপ পেয়েছিলে সদা শিবের কাছে রোদে তেনা শুকায় মালা জলে নাই পথে গুরুতপ পেয়েছিল সদা শিবের কাছে রোদে না শুকায় মালা জলে তেনা পথে ঠেকিতে না কোটে মালা না পড়ে আগুনে অক্ষয় হইয়া রহে পড়ে যেই জনে অক্ষয় রহে মালা বলে যেদিন পরে অক্ষয় পঙ্কজের মালা এনেছি আমি মালা পরো মালা পরো মালা পরো তুমি অক্ষয় পঙ্কজের মালা এনেছি যে আমি মালা পরো মালা পরো মালা পরো তুমি সদানিক্ষ বুড়ি মা
এভাবে আমি ডাকছি গাবুরমা ওরে সদানিক্ষ তুই বাঁচতে চাস না মরতে চাস ও গো বুড়িমা আমি সর্বদাই বাঁচতে চাই বুড়িমা বাঁচতে যদি চাস তব মুখে এক পাহাড় বল জয় মা বসন্তে জন্মে দেবী শীতলার জয় কি বলছো বুড়িমা আমার পিতা দেবাদিদেব মহাদেবের ভক্ত যাই পূজা করে তাই আমরা সর্বদা দেবাদিদেব মহাদেব ছাড়া অন্য কোন দেবতার নাম মুখে নি না তাই সর্বদাই বলে যাব জয় শিব শম্ভু জয় বিষধর সর্পে সন্তান সর্বদা বিষধর সর্পই হয় যদি বাঁচতে চাস তব মুখে একবারে বল জয় মা বসন্তের জননী দেবী শীতলার জয় বুড়িমা এ কথা তুমি কি করে বলছো আমি যতক্ষণ দেহে প্রাণ থাকবে ততক্ষণ বলে যাবো জয় শিব শম্ভু জয় বলবি না জয় মা শীতলার জয় বলবি না জয় মা শীতলার জয় এই যে অক্ষয় পঙ্কজের মালা নয় সদান অক্ষয় পঙ্কজের মালা নয় এই যে সতদল বসন্তের মালা এনেছি তব গলে পড়ি দেব তাই কি বলি জানি সুদর ইক্ষ শতানিক্ষ শতদল গলে মালা দিল বুক বেয়ে বালকেরই বসন্ত বের হলো Ashit Sandosha, DJ Bapi, Dusha 1 number pole.